আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনাদের যদি ইয়ারফোনে সাউন্ডে সমস্যা হয় তাহলে এই সেটিংসটি ঠিক করে নিলেই সমস্যা সমাধান হবে। প্রথমে আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি চালু করুন। তারপর সার্চ অপশনে MOMO লিখে সার্চ করুন। মনো অডিও সেটিংসটিতে ট্যাপ করুন। আপনার মোবাইল যদি এই অপশনটি চালু থাকে তাহলে বন্ধ করে দিন। সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আরও এরকম সমস্যার সমাধান পেতে। ধন্যবাদ।